হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল সঞ্জু 21 ব্লগস। তো আজকে আমরা যাচ্ছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত একটি জায়গা, তার নাম মাদারি হাট। প্রথমে আমরা মাদারি হাট যাব, তারপরে সেখান থেকে আমরা যাব বীরপাড়া, অ্যান্ড বীরপাড়া থেকে আমরা আমাদের গন্তব্যস্থল ফালাকাটায় পৌঁছাবো। তো তাহলে শুরু করা যাক। তো ইতিমধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের প্রথম গন্তব্যস্থল মাদারিহাট ট্রাফিক মোড়ে। অবশেষে আমরা পৌঁছে গেলাম মাদারিহাট ট্রাফিক মোড়। কেমন লাগছে বন্ধুরা মাদারিহাটের এই সুন্দর দৃশ্যটা? আমি বেশ কয়েকবার এসেছি, তবু যখনই আসি প্রত্যেকবারই মনে হয় প্রথমবার আসলাম। এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে জয়গা। তো ইতিমধ্যেই আমরা মাদারিহাট থেকে বেরিয়ে আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল বীরপাড়া পথে রওনা দিলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো মাদারিহাট থেকে একটু সামনে একটা ছোট্ট একটা বাজার, তার নাম রাঙালি বাজনা। আর তার আগেই আমরা দেখব জলদাপাড়া ফরেস্টের কিছু অংশ রাস্তার পাশ দিয়েই। বন্ধুরা জাস্ট দেখো জলদাপাড়া অভয়ারণ্যের এই সুন্দর দৃশ্যটা রাস্তার পাশ দিয়ে কীরকম ফুটে উঠেছে। জাস্ট দেখো তোমরা। সত্যি কথা বলতে কি বলবো বন্ধুরা, যতবারই আমি এই রাস্তাতে যাই সত্যি এই রাস্তার প্রেমে পড়ে যাই। মানে কি অপরূপ এই প্রকৃতির দৃশ্য, দেখলেই মনে হয় কি এখানটাই থেকে যাই। শুধু আমি কেন এই ফিল নেব, তোমরাও নাও এই ফিলটা, জাস্ট ফিল ইট। এই আসতে যা অল্পতেই ভয় পেয়ে গেছিলাম আমি গাইস। ভিউটা জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট দেখো কেমন এই ভিউটা দেখো জাস্ট বন্ধুরা, জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো। আমি আবার এরকম ভিউ দেখলে একটু হাই হয়ে যাই। তো আমরা ফাইনালি জলদাপাড়া ফরেস্ট ক্রস করে চলে আসলাম সামনের দিকে। তো দেখো তোমাদের এই ভিউটা কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। তো আমরা পৌঁছে গেলাম মাদারি হাট ও বীরপাড়ার মাঝামাঝি স্থানে অবস্থিত টোল বুথের সামনে। তো চলে আসলাম আমরা টোল বুথে। টোল বুথ ক্রস করেই চলেই আসলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বীরপাড়ায়, আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম বীরপাড়াতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বীরপাড়া ট্রাফিক মোড়ে। ট্রাফিক মোড় থেকে সোজা চলে যাবে রাস্তা জলপাইগুড়ির দিকে, অ্যান্ড বাঁ দিকে চলে যাবে বীরপাড়া বাজার। আর ট্রাফিক মোড় থেকে ডান দিকেই রাস্তা চলে যাবে আমাদের গন্তব্যস্থল ফালাকাটার দিকে। তো তাহলে যাওয়া যাক সামনের দিকে। তো পৌঁছে গেলাম আমরা বীরপাড়া ট্রাফিক মোড়ে। এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে। তো ফাইনালি আমরা বীরপাড়া থেকে বাইপাস ধরে আমরা চলে যাচ্ছি এখন ফালাকাটার দিকে। তো সামনেই আর কিছুটা দূরে যাওয়ার পরেই আমরা দেখতে পাবো ডালগাঁও টি গার্ডেন। তো ডালগাঁও টি গার্ডেন ভিউটা জাস্ট তোমাদের দেখতেই পাবে কিছুক্ষণের মধ্যেই। তো তাহলে চলো সামনের দিকে এগোনো যাক। তো দেখতে দেখতে আমরা ডালগাঁও টি গার্ডেনের দিকে চলে আসলাম। দেখো বন্ধুরা জাস্ট ভিউটা দেখো, চা বাগানের ভিউটা দেখো। দুপাশে চা বাগানের মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, দেখতে খুব অসাম লাগছে। জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো। এখান থেকে জটেশ্বর যাওয়া পর্যন্ত শুধু চা বাগান দেখতেই পাবে। উফ, মজাই লাগছে। মানে এত চা বাগান আর পাশে একটা সুন্দর রাস্তা, মানে অসাম লাগছে। আর পাশেই যে তোমরা এই ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছ, সেটা হলো ডালগাঁও টি গার্ডেন, একটা চা পাতা উৎপাদনকারী ফ্যাক্টরি। খুব সুন্দর চা উৎপাদন হয় এখানটায়, এখানকার লোকের মুখে শোনা যায়। দেখো বন্ধুরা দেখো, চা বাগান শেষই হচ্ছে না। যেদিকেই তাকাচ্ছি শুধু চা বাগান। ডান দিকে তাকাচ্ছি তবুও চা বাগান, বাঁ দিকে তাকাচ্ছি তবুও চা বাগান, শুধু চা বাগান। দূর দূরান্ত যতক্ষণ দেখে চোখ যাচ্ছে শুধু চা বাগান। আর মিডিল দিয়ে চলে যাচ্ছে একটা সুন্দর মসৃণ রাস্তা। উফ, ফিলটাই না লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো শেষ পর্যন্ত ডালগাঁও টি গার্ডেন শেষ হয়ে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। তো এখান থেকেই ডালগাঁও টি গার্ডেন শেষ, তারপরেই সামনে আসবে জটেশ্বর বাজার। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা জটেশ্বর বাজারে পৌঁছে যাব। তারপরে আমরা জটেশ্বর থেকে ফালাকাটার দিকে ঢুকে যাব। তো তাহলে চলো যাওয়া যাক।
আমরা জটেশ্বরে পৌঁছে গেলাম। জটেশ্বরে একটা সুন্দর একটা মন্দির আছে, তার নাম জটেশ্বর মন্দির। এইবার হয়তো মন্দিরটা তোমাদের দেখানো হবে না, কিন্তু পরের বার নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো তোমাদের জটেশ্বর মন্দিরটা। তো ফাইনালি আমরা জটেশ্বর ক্রস করলাম। তো এইবার আমরা যাচ্ছি কোথায়, আমাদের শেষ গন্তব্যস্থল মানে ফালাকাটাতে। আর কিছুক্ষণের মতো হয়তো আমরা ফালাকাটায় পৌঁছে যাব। তো তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক, আর তোমাদের এই সুন্দর সুন্দর ভিউগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে দেখতেই আমরা চলে আসলাম মুজনাই ব্রিজের সামনে। এই মুজনাই ব্রিজ থেকে ভিউটা দেখো গাইস। তো সামনেই দেখতে পাচ্ছি ফাগাড়ার সবচেয়ে ফেমাস এবং মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের প্রেম করার সবচেয়ে সুন্দর জায়গা। তো এখানেই তোমরা যখনই আসবে না কেন ফালাকাটাতে, তো এখানে অবশ্যই এসো। বিকালের টাইমটা তোমরা দেখতে হবে, প্রচুর প্রচুর ছেলেমেয়েরা এখানে দেখবে একে অপরের মুখের দিকে তাকিয়ে দেখে প্রেম করছে, ফটো তুলছে আর এই ভিউটা দেখছে। তো প্রেমিক প্রেমিকাদের জন্য খুব সুন্দর একটা প্লেস। তো তোমরা যারা যারা প্রেমিক প্রেমিকারা আছো বন্ধুরা, তারা এখানে অবশ্যই আসতে পারো ফালাকাটা। এটা খুব ফেমাস একটা জায়গা, কিন্তু এটা রিসেন্টলি হয়েছে, আগে ছিল না অবশ্য, কিন্তু হ্যাঁ এখন এটা খুব ফেমাস একটা জায়গা ফালাকাটা। তো আমরা প্রায় চলেই আসলাম, আর 1 কিলোমিটার জাস্ট দূরেই ফালাকাটা। তো আমরা এখন আছি ধূপগুড়ি ট্রাফিক মোড়। এখান থেকে বাইপাস হয়ে জলপাইগুড়ি তথা শিলিগুড়ি যাওয়া যায়, আর সোজা রাস্তা চলে যাচ্ছে জটেশ্বর তথা বীরপাড়া। তো ফাইনালি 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 আমরা চলে আসলাম ফালাকাটাতে। আমি খুব এক্সাইটেড, একটু হাই হয়ে গেছিলাম, তোমরা কিছু মনে করো না। তো চলেই আসলাম শেষ পর্যন্ত ফালাকাটাতে। তো তোমরা দেখো ফালাকাটা ছোট্ট একটা শহরের ভিউটা কেমন লাগছে তোমাদের, আশা করি খুব ভালোই লাগবে। আর হ্যাঁ, আমার ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল সঞ্জু 21 ব্লগস। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে।